नमस्कार बंधुरा, आमी बर्ण शुरू करছি आजकेर डायरी। छोट्टोबेला থেকেই स्कूल হোক কিংবা প্লেগ্রাউন্ড, দোলনা আর স্লিপ বা স্লাইডার এই দুটি খেলার আনন্দ, বলা ভালো চড়ার আনন্দ, আজ বড় হয়েও সমান ভালো লাগা অনুভূতি বর্তমান আছে আমাদের মধ্যে। আজকের ডায়েরির পাতায় মিস অ্যান্ড চিফ কোম্পানির একটি ইনডোর স্লাইডারের আনবক্সিং ও রিভিউ দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে জিনিসটা কেমনভাবে সেট করতে হবে সেটাও দেখাবার চেষ্টা করব। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যান। এই স্লাইডারটি ABS প্লাস্টিক মেটেরিয়ালে তৈরি, খুব শক্তপোক্ত। 2 বছর বয়স থেকে 7 বা 8 বছর বয়স পর্যন্ত আরামসে খেলতে পারবে। স্ক্রিনে আকার ও ওজনের সম্পূর্ণ বিবরণ দেয়া হলো। এটি আমাদের প্রায় 1700 টাকা দাম পড়েছে। আপনারা কেনার আগে দাম পুনরায় চেক করে নেবেন। অফলাইন এবং অনলাইন এই দুটি জায়গায় আপনি এরকম স্লাইডার পেয়ে যাবেন। আমরা ফ্লিপকার্টের থেকে অনলাইন অর্ডার করেছিলাম। ডেলিভারি এবং প্যাকেজিং খুবই ভালো ফ্লিপকার্টের, তাই তাদেরকেও একটা বিগ থ্যাঙ্কস। কিভাবে সেট করতে হবে সেটি ট্যাপে এনজয় করুন। আপনারা সবাই ভালো থাকুন, একসাথে থাকুন ও আমাদের ওপর ভালোবাসা ও আশীর্বাদ রাখুন। ধন্যবাদ।